হ্যালো গাইস, এই দেখো আমার হাতে একটা শালিক পাখি। অ্যাকচুয়ালি এটাকে বোনা পাখি বলা হয় আমাদের ভাষায়। হ্যাঁ, তো এটা একটা গাছের সাথে দড়ির আগে আটকে গিয়েছিল। আমি সেটাকে এনে তার পায়ের যে দড়ি, অ্যাকচুয়ালি সুতলি, লাইলন সুতলি, সেটা কাটছি। তো খুব ব্যথা করছে ওর। আমারও কাটতে ভয় লাগছিল, বাট কী করবে, কাটতে তো হবেই। তাই জন্য পাখিটার খুব কষ্ট হচ্ছে। পাখিটার আঙুল নেই অ্যাকচুয়ালি, তো সেই জন্য কাটছি। আমারও ভয় লাগছে। এই দেখো কাটা হয়ে গেছে প্রায়, জাস্ট অল্প আছে। ঠিক আছে, ওটা লেগে গিয়েছিলো একটা জায়গায়। তো আস্তে আস্তে, খুবই আস্তে কাটলাম, বার করলাম পাখিটা। এই যে কাটা হয়ে গেছে, চুতলিটা বেরিয়ে গেছে। এবারে ঠিক আছে, ছেড়ে দেবো। দেখো কেমন উড়ে যায়। এই যে উড়ে গেল।